আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে আসলে কি ভাই, জীবনের প্রথম এটা শখ করে খামার, এই ছাগলের খামার জীবনের প্রথম ইনকামের টাকা দিয়ে আমি ছাগলের খামার করছিলাম, শুধু প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো আসলে ভাই, ছাগল লাভ আছে যদি আপনারা লাভ বের করতে পারেন এবং আপনি যদি নিজে পরিচালনা করেন তাহলেই লাভ করতে পারবেন। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, সেটা না বললে নয়। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে ভাই, যারাই ছাগল খামার করবেন তবে করতে পারবেন, তবে আপনার ছাগলের খামার করতে হলে সাইড শীতে চতুর্পাশে ঘিরে রাখতে হবে, যাতে বাতাস না আসে। এবং মানুষ খারাপ বলুক আর ভালো বলুক, আপনারা অবশ্যই ছাগলের গায়ে সুইটার গাও দিয়ে দেবেন। জামা, ছিঁড়া জামাগুলো আছে সুইটার, এগুলো গায়ে দিয়ে দেবেন যাতে শীত না লাগে। শীত লাগলে আপনার ঠান্ডা তো লাগবেই, এটা তো বুঝতেই পারছেন যে শীতে কী জন্য জামা পরাবেন। তবে জীবনে বড় কিছু হতে গেলে যদি আপনার ছোটোর থেকেই তিল তিল করে গড়াইতে পারেন তাহলে কিন্তু সম্ভব। আর আপনার যে টাকা আছে ফাঁস করে করলেন একবারে একদিনেই বড়লোক হবেন, আসলে ভাই কখনোই সম্ভব হতে পারবেন না। কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার গেলে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে। এই ধৈর্যটুকু যদি আপনার থাকে তাহলে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। আমার কিন্তু পিছনে তাকানোর আর সময় নেই ভাই। আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু অনেক দূরে পথে। কী জন্যে? এটা শুধু পরিশ্রম করে এবং তিল তিল করে গড়াইছি, একদিনে গড়াই নাই। তিল তিল করে না গড়ালে, একদিনে গড়াইলে আমি ধাম করে পড়ে যেতাম। এই জন্যই যে কোনো জিনিস করতে গেলে আস্তে আস্তে করবেন। তবে যারা ছাগল সম্পর্কে, কবুতর সম্পর্কে, গরু সম্পর্কে, বাজঘর পাখি ও জামা পাখি, লাভবার্ড পাখি এ ধরনের ভিডিও পেতে চান এবং দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কোথায় কোন জায়গা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে ওই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্যই মানুষকে শেখানো এবং বোঝানো যে আসলে ভাই, যারা বেকার আছেন, অল্প পুঁজি দিয়েও আপনার সংসার চালাইতে পারবেন যদি আপনি বুঝেন। আর যদি না বুঝেন তাহলে তো আর সম্ভব না। কারণ যাদের কিছুই নেই তারা তো খাবে, তাই না? আল্লাহ যাদের মুখ দিছে আহারও দিছে। তবে আপনারা একটু পরিশ্রম, একটু মেধা খাটান, তাহলে কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারবেন। কারণ আপনারা যতটুকু শ্রম দেবেন ঠিক ততটুকুই ইনকাম পাবেন। আর শ্রম দেবেন না, আপনারা পাবেন। আমি কিন্তু ভাই এই ভিডিওগুলো দেই, আপনারা হয়তো জানেন না। আমি অনেক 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 ব্যস্তর মধ্যে থাকি। এই ব্যস্তর মধ্যে থেকে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি যে আপনারা আমার এই ভিডিও দেখে শিখেন এবং বোঝেন। তবে আমি কিন্তু ব্যবসা করি, আপনারা হয়তো জানেন না। আমি ব্যবসা করি, আমার এগুলো সময় দেওয়ার মতো হাতে নেই। তবে আমি বিশ্বাস করবেন কি না জানি না, তবে ভোর 6টা থেকে রাত 2টা পর্যন্ত আমি পরিশ্রম করি, মানে এই ধরনের কাজগুলো করি, ভিডিও বানান এবং খাতার কাজ সারি। আমি তো ব্যবসা করি, আপনারা হয়তো জানেন না, অনেকেই জানে। তো তারাই জানে আমি কত ব্যস্ত লোক। তারপরে আমার খামার, পাখির খামার, কবুতর খামার, গরু খামার ইত্যাদি, এগুলো আমি অনেক কষ্ট করে ভাই। আসলে আপনারা বুঝতে পারবেন না, আমার জায়গায় হয়তো বা আপনারা থাকলে সবাই বুঝতে পারছেন। তবে কোনো লোক, কোনো ছেলে লোক যদি প্রতিষ্ঠিত হবার চায় তাহলে চিন্তা ভাবনা তার থাকতে হবে অন্য রকম, এবং তার উদ্দেশ্য ইনকাম করার। ওই শুয়ে থেকে যদি আপনার টেনশন করেন ইনকাম ছেড়ে, তাহলে কিন্তু আপনার শরীর অসুস্থ হয়ে যাবে, আপনার টাকাও থাকবে না, আপনি কী হবেন, দিন দিন অসুস্থ হয়ে পড়ে যাবেন। তো অথবা তা করা যাবে না, কর্ম করা লাগবে। আর কর্মের ফাঁকে সৎ উদ্দেশ্য বের করতে হবে। একে টেনশন করবে যা যা আপনি মাথা ঘুরে পড়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, এতটুকু টেনশন করা যাবে না। কারণ আপনারা
টেনশন করে কী করবেন, আপনার যদি বুদ্ধি না থাকে। এগুলো কিন্তু আসলে সব বুদ্ধি। আর এই ছাগলগুলো কিন্তু আমি একদিনে কিনি নাই, আমি একটা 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 করে কিনছি। আজ কিন্তু আমার বেশ কয়েকটা ছাগল কী জন্য হয়েছে, আমি একটা একটা করে ক্রয় করছি, আমি একদিনে করি নাই। আর যেগুলো বাচ্চা হয়েছে সেগুলো আমি কী করছি, বিক্রি করছি। বিক্রি করে আমি আবার বড় ছাগল কিনছি। এইভাবে আমি আগাইতে পারছি। আর আপনারাও যারা আগাইতে চান আসলে আগাইতে পারবেন, তবে আপনার ধৈর্য থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে। ছাগল কিনে লাভের আশা করা যাবে না। মনে করবেন যে আছে, আপনার একটা সাইড ব্যবসা থাকতে হবে, ওই ব্যবসা থেকে আপনি খাবেন। এগুলো আছে আপনি নিজেই জানেন না। কারণ আমার যে পাখি কবুতর গরু আছে আমি নিজেই জানি না, কী জন্য জানি না, ওগুলো খোঁজ আমি রাখি না। এই কী রাখি না, প্রত্যেক দিনে সবসময় রাখি, কিন্তু ওগুলোর থেকে লাভ নেওয়ার চিন্তা ভাবনা করি না, এবং যে ভাবি না যে আমার আজকে লাভটা লাগবে, আমি ইনকামটা বের করে খরচ করবো। এই ধরনের কিন্তু টেনশন বা চিন্তা ভাবনা আমার মাথায় নেই। এই জন্যই আমি প্রতিষ্ঠিত হতে পারছি। আর আপনারাও যারা প্রতিষ্ঠিত হতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তবে আজকে আর কথা হবে না, আগামী কোনো ভিডিওতে কথা হবে। আজকের মন বিদায়।